ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি ঐশী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সয়াবিন দিয়ে ফুলকপি রেসিপি। চলো তাহলে শুরু করা যাক। দেখি নে আমাদের সয়াবিন ফুলকপি রেসিপিটা বানাতে কী কী লাগছে। তো প্রথমেই লাগছে সয়াবিন, নিয়েছি ফুলকপি, নিয়েছি আলু, আর লাগছে কাঁচা লঙ্কা। প্রথমে একটি পাত্রে দিয়ে দিব জল। জলে দিয়ে দিব সয়াবিন, ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমরা ঢাকা তুলে নিয়েছি। সয়াবিনগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে। একটা পাত্রে নামিয়ে নিব। এদিকে কড়াইয়ে দিয়ে দিব রান্নার সাদা তেল। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিব কেটে রাখা আলু, আলুগুলো ভাজার জন্য দিয়ে দিব লবণ, দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। একই তেলে দিয়ে দিব কেটে রাখা ফুলকপি, ফুলকপিতে দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, কপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপিটাও একটু লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিব। একই তেলে দিয়ে দিব সিদ্ধ করা সয়াবিন, সয়াবিন থেকে জলটা ফেলে দিয়ে আমরা শুধু সয়াবিনটাকেই দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে সয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিনে দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, সয়াবিনটা হালকা ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। একই কড়াইয়ে দিয়ে দিব একটু তেল, তাতে দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিব জিরে ধনে বাটা। লাল লঙ্কার গুঁড়া, দিয়ে দিব হলুদ, একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলেই একটু নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিব। মশলাগুলোর সাথে সয়াবিনটাকেও হালকা কষিয়ে নিতে হবে। মশলার সাথে সয়াবিনটা ভালো মতো কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কপিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। আমরা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর আমরা ঢাকা তুলে নিয়েছি। নামানোর আগ দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া। নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে পরিবেশন করলেই রেডি ফুলকপি দিয়ে সয়াবিনের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও।